সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রোকেয়া শখের রান্নাঘর থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে চিকেন বান শর্মা। খুবই সোজা এবং খুবই অল্প সময়ের মধ্যে এটা রান্না করা যায়। আমি এটা চুলায় করেছি, এটা ইলেকট্রিক ওভেনেও করা যায়। চলুন দেখি আমরা কিভাবে এটা করেছি। দর্শক, আমি চিকেন বান শর্মা বানানোর জন্য 2 কাপ ময়দা নিচ্ছি। এই যে 1 কাপ, আরও 1 কাপ নিচ্ছি। এই যে ইস্ট, ছোট ছোট বয়ামে পাওয়া যায়, এই যে ইস্ট আমি এই যে 2 চা চামচ নিয়ে নিচ্ছি। এই যে লবণ পরিমাণ মতো, চিনি 2 চা চামচ দিচ্ছি। এই যে চিনি 2 চা চামচ দিচ্ছি। যে তেল 1 টেবিল চামচ দিচ্ছি। এটা আমি শুকনো আগে মাখিয়ে নেব। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, এটার মধ্যে দিয়ে একটা ডো বানিয়ে নেব। একটা পরোটার ডোর মতো বানিয়ে নেব, একদম নরমও না আবার শক্তও না। ডো হয়ে গেছে, আমি এখানে অল্প একটু তেল নিব। এই যে তেলটা দিয়ে এটা ভালো করে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর ফিরে আসছি। প্যান দিয়েছি, একটু তেল দেব। তেলটা গরম হলে এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি ছোট ছোট করে কেটে, যেটা বানের ভিতরে দেব, সেটা আমি এখন ভেজে নেব। সামান্য একটু মরিচ গুঁড়ো দিচ্ছি। কটা চা চামচ আদা রসুন বাটা দিচ্ছি। সামান্য একটু লবণ দিচ্ছি। এটা ভালো করে ভেজে নেব। গোলমরিচের গুঁড়া ইচ্ছা করলে আপনারা দিতে পারেন, আমিও দিয়ে দিই। দর্শক, আধা ঘন্টা পর ফিরে আসলাম। এই যে এটা আরো বেশিক্ষণ রাখলে আরো ফুলে যাবে। আমি এটা নিয়ে নিচ্ছি, এখনই বাতাসটা বের করে দিচ্ছি। দিয়ে কতক্ষণ এরকম করে মেখে আমি ছোট ছোট লেচি কেটে নেব, গোল গোল লেচি কেটে নেব। আমি ভিতরের পুরটার জন্য চিকেনটা ভেজে নিয়েছিলাম, এর মধ্যে যে সস দিচ্ছি। মেয়োনেজ দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু গাজর দিয়ে দিচ্ছি, যদিও এটা অপশনাল। এটা ভালো করে মেখে আমি ফিরে আসছি। পুরটা আমি রেডি করে ফেলেছি। এই যে মেয়োনেজ, সস, গোলমরিচের গুঁড়া আর 1 চিমটি চিনি দিয়ে
তো এখন আমরা বাকি যে বানটা সেটা বানিয়ে ফেলি। এই যে একটা আমি লেচি নিয়েছি, এভাবে একটু করে দিব। এভাবে মুখটা সিল করে দেব। দিয়ে এখানে রেখে দেব। আমি আরও একটা নিচ্ছি, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এভাবে একটু বড় করে নিতে হবে, এভাবে বড় করে নিতে হবে। পুরটা দিব। বেশি পুর দিলে একটু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অল্প দিতে হবে। দিয়ে সিল করে দিতে হবে, এই যে এভাবে। এই যে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে মুখটা সিল করে দিতে হবে। বাকিগুলো আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আমি এই যে বানগুলো করেছি, এভাবে আবার আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। 10 থেকে 15 মিনিট পর ফিরে আসছি। বানগুলো আমি একটা ভিজা নাকড়া দিয়ে ঢেকে যাচ্ছি। 10 মিনিট পর ফিরে আসলাম। এই যে এরকম হয়েছে। এখন আমি এটা চুলায় বেক করতে দেব। একটা প্যান বসালাম, এই যে তেল দিয়েছি একটু। এই যে এটা এখন আমি চুলা একদম লো ফ্লেমে দিব, আর উপরে একটু ডিমের প্রলেপ দিব। এই যে ডিম নিয়েছি আমি ফেটে, এখানে দুধও দেওয়া যায়। এই যে এটা আমি ঢেকে দিব 12 থেকে 15 মিনিটের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। ভিউয়ার্স, কিছুক্ষণ পর ফিরে আসলাম। এই যে যেহেতু চুলা উপরে লাল হবে না, আমি উল্টিয়ে দিব। যে উল্টিয়ে দিয়েছি, এই যে একটা আছে, এটা উল্টিয়ে দেব। এই যে ওই পাশে একটু লাল হলে আমি এটা নামিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি এটা উঠিয়ে ডিশে ঢেলে পরিবেশন করছি। হয়ে গেল চিকেন বান শর্মা। এই যে দুই দিকে এইভাবে আমি চুলায় লাল করে নিয়েছি। আর ইলেকট্রিক ওভেনে হলে 180 ডিগ্রি সেলসিয়াসে আপনারা বেক করতে দিবেন। 15 থেকে 20 মিনিট লাগবে, এটা হয়ে যাবে। তা আমি এটা এখন উঠিয়ে নিচ্ছি।